আজকে আপনাদেরকে দেখাবো গ্রিল চিকেন স্যান্ডউইচ কীভাবে তৈরি করতে হয়, তার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই। এখন আমরা গ্রিল চিকেন বোনলেসের মধ্যে আমরা সল্ট, পেপার, গার্লিক চপ পরিমাণ মতো দিয়ে মাস্টার্ড পেস্ট মিক্স আপ করে নেব। মিক্স আপ করানোর পর ফ্রাই প্যানটা হিট করে অল্প একটু তেলের মাধ্যমে আমরা চিকেনটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আস্তে ধীরে করে নাড়াচাড়া দিতে হবে যেন পুড়ে না যায়। চিকেনটা আস্তে ধীরে করে ভাজা হচ্ছে। চিকেনটা অলরেডি ভাজা শেষের পথে। এখন আমরা তার মধ্যে একটু চিলি সস অ্যাড করব। একটু সতে করে নেব। সতে করে নেওয়ার পরে এটা আলাদা করে রেখে দেব। তার সাথে বাটার আর ব্রেডের মধ্যে বাটারটা লাগিয়ে নেব। লাগানোর পরে তারপর আমরা একটা গ্রিল ফ্রাই প্যান নেব। গ্রিল ফ্রাই প্যানের মধ্যে আমরা এটা গ্রিল করে নেব। সুন্দর একটা কালার চলে আসবে, ব্রাউনি কালার। আমরা দুটো ব্রেডই ব্রাউনি করে নিয়ে নিব। তার মধ্যে মায়োনেজ অ্যাড করব। মায়োনেজ অ্যাড করার পরে আমরা গ্রিল চিকেনটা দিয়ে দেব। চারিদিকে ছড়িয়ে নেব। অন্য একটি ব্রেডও মায়োনেজ লাগিয়ে নেব। লাগানোর পরে আমরা দুটো একসাথে করে আবার গ্রিল ফ্রাই প্যানে আমরা এটা দেব কতক্ষণ। তার মধ্যে অল্প একটু বাটার দেব যেন কালারটা ব্রাউনি টাইপের চলে আসে। সুন্দর একটা কালার চলে আসছে। তার মধ্যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইটা রেডি হয়ে গেল। এখন স্যান্ডউইচের চারিদিকে আমরা কেটে নেব। তারপর এটা অর্ধেক করে নেব। করে একটা প্লেটের মধ্যে আমরা সুন্দর করে সাজিয়ে নেব। তার মধ্যে আমরা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দেব। ফ্রেঞ্চ ফ্রাই দেওয়ার পর একটা গার্নিশ সৌন্দর্যের জন্য টমেটো, শসা সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি। এভাবে আমরা বাসায় পরিবেশন করতে পারি, যে কোনোভাবে আমরা পরিবেশন করতে পারি। স্যান্ডউইচটা অনেক সুস্বাদু, অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করবেন।